গুড মর্নিং গাইস অ্যান্ড ওয়েলকাম টু মাই চ্যানেল। সো ভিউয়ার্স, এখন বাজে প্রায় সকাল 5:30 আর এই সময় আমি মাত্রই ঘুম থেকে উঠে আসলাম। তো চিন্তা করলাম একটু সকালে একটু হাঁটা যাক, মানে একটু ওয়ার্কের জন্য আসছি। সব সময় তো হাঁটাচলা হয় না, বা আমি কিন্তু রেগুলার হাঁটাচলা করি না। তো আজকে হঠাৎই মনে চাইলো একটু হাঁটাচলা করি, ঠিক এই চিন্তা থেকে কিন্তু মন চাইলো একটু হাঁটি, এই জন্য বের হইলাম আজকে সকালে। তো আসলে এই সকাল সকাল বের হওয়ার ফলে যে একটা সুন্দর প্রকৃতি, মাত্র যে মনে করেন যে গরম থেকে যে একটা শীতের মধ্যে যাচ্ছে আমাদের প্রকৃতি, সেটা কিন্তু বোঝা যাচ্ছে। আশেপাশে মোটামুটি মনে করেন যে কুয়াশা কুয়াশা ভাব একটা আছে। তো সেই সাথে এখন যাচ্ছি মূলত এক জায়গায় হাঁটতে যাচ্ছি, সেইখানে একটা নতুন জায়গা হয়েছে। জায়গা বলতে কি, আগে দেখাইছি আপনাদেরকে, কিন্তু ওইখানে এখন পানি এসেছে, এখন তো বর্ষার মৌসুম, পানি এসেছে। তো জায়গাটা দেখতে আরও সুন্দর হয়েছে। তো এখন মূলত সেখানে যাব, তো সেখানে যাচ্ছি। তো গতকাল রাতও প্রায় সারা রাত ধরে কিন্তু বৃষ্টি হয়েছে, যার কারণে রাস্তাঘাট অনেকটা কাদা ছিল। আমার জুতাতেও এখনও কাদা লেগে আছে। আর যেই জায়গাটায় যাচ্ছি সেই জায়গাটার নাম হচ্ছে নয়ানগর। যারা মূলত সাভারের যে নবীনগর আছে, নবীনগর চিনেন, তারা খুব সহজেই বুঝতে পারবেন যে নবীনগরের ঠিক পাশে স্ট্যান্ডে কিন্তু রয়েছে গণবিশ্ববিদ্যালয় বা গণস্বাস্থ্য যেটাকে বলে। সেখানে এসে রিক্সাওয়ালাকে যদি বলা হয় যে গণবিশ্ববিদ্যালয়ের পিছনে যে নয়ানগর নামক একটা জায়গা আছে সুন্দর, সেখানে যেতে চাই, তাহলে কিন্তু সেই রিক্সাওয়ালা তাকে সেখানে নিয়ে আসবে। তবে একটা কথা এখানে স্পষ্ট করে বলে রাখি যে এখানে কিন্তু আসলে দেখার মতো সেরকম তেমন কিছু নাই। শুধুমাত্র মাঝখান দিয়ে একটা কংক্রিটের রাস্তা আছে এবং দুই পাশে বিলের কিছু পানি জমছে। যেহেতু এখন বর্ষাকাল, তাই বর্ষার পানি জমছে। তবে হয়তো এটা আবার 2 মাস পরে চলে যাবে। তো চলুন যাওয়া যাক সেদিকে, দেখি জায়গাটা কেমন হয়েছে। তো চলুন আমার সাথে। আমরা কিন্তু এখন ঠিক সেই জায়গাটায় চলে এসেছি, যেই জায়গাটা আসার কথা ছিল, যে বলেছিলাম যে পানি উঠেছে দুই পাশে। তো আমার এখানে যেটা দেখলাম, আমি ঠিক এই রাস্তা দিয়ে আসলাম। রাস্তাটা কংক্রিটের রাস্তা, ঢালাই দেওয়া হয়েছে। বেশি দিন হয় না, রাস্তা প্রায় 2 বছরের মতো হয়েছে। আর এইদিকে দেখেন, এই যে এইদিকে কিন্তু পানি আছে, যদিও দেখা যাচ্ছে কিনা আমি জানি না। রাস্তার এইদিকে একটু পানি আছে কিছুটা, আবার এইদিকে কিছুটা পানি আছে। এদিকে একটু কুচুরি পানাটা বেশি, সেখানে খুব একটা দেখা যায় না। তবে পানি কিন্তু আছে, এবং পানি কিন্তু এই বছরই কম হয়েছে। তাছাড়া অন্যান্য বছর এই দুইটার মাঝখানের যে রাস্তাটা, এই রাস্তাটা কিন্তু ডুবে যায়, ডুবে রাস্তার উপরে কোমর সমান পানি হয়, এত পরিমাণ পানি হয় এইখানে।
তো মূলত এই বছর একটু কম হয়েছে, কী জন্য কম হয়েছে জানি না, যদিও এবারে বৃষ্টিপাত বেশি হয়েছে। তো ভারতীয় যেহেতু পানি ছাড়তেছে, ওইটা এখন আসলে ওইটা আসলে হয়তো এগুলোর চাপ একটু বাড়বে, তখন হয়তো পানিটা এখানে আসবে। তো তখন হয়তো পানিটা ঠিকমতো দেখাতে পারি না। এই যে দেখেন আমার এখানে কিন্তু পানি আছে, এই যে পুরোটাই পানি। ওই পাশে নলাম ব্রিজ আছে, নলাম ওইদিকে, নলামের যে কাইচাবাড়ি ডগরতলি ওইদিকে। আর এদিকে অনেক সুন্দর কিছু জায়গা আছে, দেখতে মোটামুটি সুন্দর লাগে। আপনাদেরকে তো দেখাবোই, কিছু সিনেমেটিক শট নেওয়ার চেষ্টা করবো, সেগুলো দেখাবো। আর এই যে এগুলো তো থাকেই, যেখানে মনে করেন যে পানি থাকে মাঠঘাট, সেখানে এগুলো থাকেই। এই যে দেখছেন শিশির আছে এখানে, সকালবেলা সারা রাত ধরে বৃষ্টি হয়েছে, বললাম না, পানি তো জমবেই। তো অন্যান্য দিন প্রতিদিনই প্রায় কিন্তু এখানে মানুষজন আসে হাঁটাচলা করার জন্য, ব্যায়াম করার জন্য। আজকে আসছে খুব কম, অন্য দিনের তুলনায় খুব কম, যেহেতু সারা রাত ধরে বৃষ্টি হয়েছে। মানুষজন আসে নাই, মনে করছে হয়তো কাদা টাদা থাকে, যদি এই রাস্তায় কাদা থাকে না, কিন্তু মানুষ যেই রাস্তা থেকে বের হয়ে এই রাস্তায় আসবে সেই রাস্তায় কিন্তু কাদা আছে। তো মূলত এইসব কারণে কিন্তু তারা আসে নাই আজকে। তো যাই হোক, রাস্তাটা অনেক সুন্দর, যেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম, কিছুটা হলেও আশা করি বুঝতে পারছেন। তো যাই হোক, পুরো রাস্তাটাই তো আপনারা দেখলেন কিছুটা, আর আমার ব্লগ সম্পর্কে কিছুটা জানলেন। আসলে ব্লগ করার এরকম কোনো চিন্তা ভাবনা নাই। সকাল সকাল বাসা থেকে বের হয়েছি একটু হাঁটাচলা করার জন্য, তো চিন্তা করলাম যে একটু বের হই বাসা থেকে, একটা ক্যামেরাটা অনই করে নিই। তো মূলত এই কারণে তো এখন বাসায় যাওয়া ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে চাকরির উদ্দেশ্যে চলে যেতে হবে। কর্মজীবন তো এটাই, তাই না? তো যাই হোক, আপনারা যারা যারা আমার ভিডিওটা দেখলেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে। এবং যদি পারেন আপনারাও নতুন করে একটা ব্লগ চ্যানেল খুলে নিজেরা শুরু করুন। আমি মাত্র শুরু করলাম, যদি আপনাদের সাপোর্ট থাকে, ভালোবাসা থাকে, তাহলে অবশ্যই আমিও সামনের দিকে এগিয়ে যাব। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, বাসায় যেতে হবে, যে অনেক কাজ আছে এখনও, সেগুলো করতে হবে। ধন্যবাদ সবাইকে, আশা করি ভালো থাকবেন।